মহিলা ও মহোদয়গণ, সৈয়দপুর বিমানবন্দর সৈয়দপুর আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধানো লোক সংকেত না নাড়া পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে আপনারা নির্দেশনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভিতর না যাওয়া পর্যন্ত এবং ধূমপানের জন্য নির্দিষ্ট এলাকা ব্যতীত ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যাপ্টেন প্রসন্ন এবং তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি কেবিন ক্রু নাজমুল আপনাদের সবাইকে ইউএস বাংলা এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। Ladies and gentlemen, welcome to Soitpur Airport, Soitpur. For your personal safety, please keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to a complete stop and engine being shut down. Before leaving the aircraft, be sure to take all of your personal belongings along with you. Please take extra precaution not to drop anything which may hurt a passenger while taking your hand luggage from overhead. Smoking is not permitted until you are inside a terminal building and within the smoking area. On behalf of Captain Prasanna and his center crew members, I am Captain Kurazmun. Would like to thank you for flying with US Bangla Airlines. We look forward to you have again on board with us. Take care. Goodbye. সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনাদের নিজ নিজ আসন অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে। দয়া করে সকল যাত্রী মহোদয়গণ একত্রে দাঁড়িয়ে যাবেন না। যে সকল যাত্রী মহোদয়গণ বিমানের দরজার কাছাকাছি বসেছেন তাদের প্রথম ধাপে বিমান থেকে অবতরণের জন্য অনুরোধ করা হচ্ছে। অন্যান্য যাত্রী মহোদয়গণকে পরবর্তী ধাপে আসন নম্বর অনুযায়ী সারিবদ্ধভাবে বিমান থেকে অবতরণের জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। Honorable passenger, your attention please. You are requested to stay on your seat. Please don't stand altogether. Passengers who are sitting near the door are requested to disembark from aircraft at fast. Then the other passengers are requested to disembark from aircraft row by row as per their seat number. Thank you for your cooperation. Allah Hafiz.